গত ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের আরাকু ভ্রমণ কাহিনী। আরাকুতে আমরা কি কি সাইট সিন করলাম, কেমন কি দেখলাম, সমস্ত কিছু রয়েছে সেই ভিডিওর মধ্যে। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন, সেই ভিডিও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, লিংক রইল ডেসক্রিপশনে। আরাকুতে সারাদিন সাইট সিন করার পর রাত্রেবেলা ট্রেন ধরে আমরা সোজা চলে যাই জগদলপুরে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন জগদলপুরে আমরা কোথায় স্টে করেছিলাম, কি কি সাইট সিন করলাম, কি কি দেখলাম, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সকাল সকাল জগদলপুর পৌঁছে স্টেশনের বাইরে বেরিয়ে শুরু হলো আমাদের অটোর খোঁজ। আজকের আমাদের গন্তব্য হলো ছত্তিশগড় ট্যুরিজমের দণ্ডামি লাক্সারি রিসর্ট, যেটা একদম চিত্রকূট ওয়াটারফলসের সামনে। স্টেশন থেকে বেরোলেই দেখতে পারবেন প্রচুর অটো দাঁড়িয়ে রয়েছে, সেই সঙ্গে কিছু গাড়িও রয়েছে। তো আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী অটো বা গাড়ি নিয়ে রওনা হতে পারেন দণ্ডামি রিসর্টের উদ্দেশ্যে। দণ্ডামি রিসর্টের দূরত্ব হলো জগদলপুর থেকে প্রায় 45 কিলোমিটার। জগদলপুর থেকে আমরা রওনা শুরু করি সকাল 8:40 নাগাদ। রওনা হওয়ার কিছুক্ষণের মধ্যেই জগদলপুর শহর ছাড়িয়ে আমরা কিন্তু প্রকৃতির মাঝে গিয়ে পড়লাম। বর্ষাকালের প্রকৃতির এই সবুজ রূপ দেখতে দেখতে আমরা এগোতে থাকলাম আমাদের গন্তব্যস্থল দণ্ডামি লাক্সারি রিসর্টের উদ্দেশ্যে। রিসর্টের রিসেপশন আর রেস্টুরেন্ট একই জায়গায় হওয়ায় আমরা পৌঁছেই প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট ছিল পুরি আর ঘুগনি এবং ব্রেড জ্যাম। এছাড়াও ব্রেকফাস্টে আরও বেশ কিছু অপশনস কিন্তু রয়েছে এখানে। গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা দিন, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি নায়াগ্রা ফলসের এখানে। না, আমেরিকার নায়াগ্রা ফলসের কথা বলছি না, অ্যাকচুয়ালি আমরা আছি ইন্ডিয়ার নায়াগ্রা ফলস। আপনারা হয়তো অনেকেই জানেন চিত্রকূট ওয়াটারফলসকে ইন্ডিয়ার নায়াগ্রা ফলস বলা হয়। এর সাইজ আর এর যে দেখতে, যেটা অনেকটাই নায়াগ্রা ফলসের মতো দেখতে, তাই সেই জন্য। তো আমরা চিত্রকূট ফলসের এই কাছেই আছি। এখানে আমি যেখানে বসে আছি ব্যালকনিতে, এই ব্যালকনি থেকেই ওয়াটারফলসটা দেখা যায়। আপনাদেরকে আমি সব ডিটেলস দেখাচ্ছি। তার আগে বলে দিই, আমরা এখন আছি জগদলপুরে। জগদলপুর থেকে আমরা এখানে চিত্রকূট ওয়াটারফলসের এখানে এসছি। অ্যারাউন্ড 45 কিলোমিটার মতো ডিস্টেন্স স্টেশন থেকে। কালকে রাত্রে আমরা আরাকুতে ছিলাম। আরাকু থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি সোজাসুজি জগদলপুরে। রাত্রেবেলা আরাকুতে টাইম ছিল ট্রেনটা 12:30টার সময়। ভোর 4:25-এ নামানোর কথা জগদলপুরে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ট্রেনটা এলোই কালকে 4:25-এর সময়, 4 ঘন্টা প্রায় লেট। যাই হোক, লেট করার পর সকাল 8:30টার মধ্যেই আমরা পৌঁছে গেছি স্টেশনে পৌঁছে বাইরে বেরিয়ে দেখলাম প্রচুর অটো গাড়ি রয়েছে। তো অটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ফার্স্টে তো বললো 1100 টাকা, আর আমি বার্গেনিং স্কিল একদমই খারাপ। তো আমি 800-900 করে 800 বললাম। 800 বলার পর ও বললো 1000-900, এরকম করে যাই হোক 900-তে ফিক্সড হলো। ও আমাদেরকে এখানে এসে ড্রপ করে দিল। 45 কিলোমিটার রাস্তা আমরা স্টার্ট করেছিলাম অ্যারাউন্ড ওই 8:45 নাগাদ, আর এখানে এসে পৌঁছাই ওই 10:15 নাগাদ। মোটামুটি ওই 1.5 ঘন্টা মতো ধরে রাখুন টাইম লাগলো। গাড়িতে আসলে কিন্তু এক্ষেত্রে টাইমটা কম লাগে, গাড়ির ফেয়ারটাও বেশি লাগবে। গাড়ির ফেয়ার অ্যারাউন্ড 2000 টাকা 2200 টাকা ধরে রাখতে পারে। যদিও আমি এটা গেস করে বলছি, কারণ অটোর যেরকম চার্জেস সেই অনুযায়ী আমি গেস করে বললাম। 40 কিলোমিটারে 45 কিলোমিটার হিসাবে 900 টাকা আমার ঠিকই লেগেছে, আমার খুব বেশি মনে হয়নি। আর তারপরে এখানে এসে হোটেলে এসে আমরা চেক ইন করলাম। আর এখানে যে চেক ইনের টাইমটা অদ্ভুত, দুপুর 2টোই চেক ইনের টাইম। যাই হোক, ফাঁকা ছিল বলে আমরা রিকোয়েস্ট করলাম, বললো আমাদেরকে ঠিক আছে দিয়ে দিচ্ছি, সঙ্গে বাচ্চা আছে যেহেতু, সেই জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম। বললো ঠিক আছে, ফাঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি। তো ফাঁকা হয়ে যাওয়ার সাথে সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট সেরে এখন রুমে এসে জাস্ট বসছি, ফ্রেশ হয়ে নিলাম। চলুন আপনাদের একটা রুম ট্যুর করে দিই, তারপরে রুমের ডিটেলস, ট্যারিফ সমস্ত কিছু বলছি। আর তারপরে এখান থেকে ভিউ, আর সামনেই এখান থেকে যাবো চিত্রকূট ওয়াটারফলসের কাছে, সব কিছু তো রয়েছে আজকের ভিডিওতে। আমরা যেগুলোতে থাকছি সেগুলো হলো ডিলাক্স রুম, আর একটা রয়েছে উডেন কটেজ। ডিলাক্স রুম যেগুলো, এইগুলো এই যে বড় একটা কটেজ দেখতে পাচ্ছেন এর মধ্যে করে রয়েছে। এর মধ্যে দুদিকে দুটো কটেজ রয়েছে, দুটো রুম রয়েছে বলা যায়। এদিকে একটা রুম আর এদিকে একটা রুম। আমাদের রুমটা হচ্ছে 103 নম্বর রুম, আর মাঝখানটাতে এরকম বসার জায়গা রয়েছে। তো এই হলো আমাদের রুম নাম্বার 103। রুমটা বেশ যথেষ্ট স্পেসিয়াস। রুমে ঢোকার পর এরকম দুটো সোফা রয়েছে,
বড় বড় উইন্ডোজ রয়েছে, এই উইন্ডো দিয়ে ইনসাইডের গার্ডেন এরিয়াগুলো দেখা যায়। এখানে একটা বড় সেন্টার টেবিল দিয়েছে, টিভি দেওয়া রয়েছে, সেট টপ বক্স আছে, সেট টপ বক্স চলছে। আর এই পাশে আরেকটা বড় উইন্ডো রয়েছে, পাশের কটেজটা দেখা যায়। আর এই হলো ডাবল বেড, সঙ্গে এসি রয়েছে। এই ডাবল বেড সঙ্গে এসি রয়েছে। আর এই পাশে একটা বড় ওয়ার্ড্রব, এখানে সাইড টেবিল দেওয়া আছে। আর এই পাশে হলো টয়লেট এরিয়া, টয়লেটের জন্যই যে বিশাল এরিয়া, একটা রুম ধরে যাবে আশা করা যায়। টয়লেট এরিয়ার মধ্যে এই পাশে আবার একটা রয়েছে ওয়ার্ড্রব টাইপের, এখানে জামা কাপড় রাখতে পারেন টয়লেটের। আর এই পাশে টয়লেট আছে, টয়লেটটা একটু পরে দেখাচ্ছি। আর বেডটা হলো কিং সাইজের ডাবল বেড, এই পাশে একটা সাইড টেবিল। আর এইটা হলো অ্যাকচুয়ালি ব্যালকনি, এই যে দেখতে পাচ্ছেন এই দরজা খুললেই ব্যালকনি। আর ব্যালকনিতেও বসার ওয়েল অ্যারেঞ্জমেন্ট রয়েছে। সবচেয়ে বেস্ট যে ব্যাপারটা সেটা হলো এই ভিউটা, একদম হোটেলের রুমে বসেই আপনারা চিত্রকূট যে ওয়াটারফলস সেটার ভিউটা দেখতে পেয়ে যাবেন। এই যে দেখুন, পুরো ফলসটা এখান থেকে আপনারা দেখতে পাবেন। যদিও এই যে শেড পোর্শনটা করা আছে এটার জন্য একটু অবস্ট্রাকশন হচ্ছে, তাও ভালোভাবেই মোটামুটি ভিউটা পাওয়া যায়। বসে বসে আপনি সারাদিন এখানে ভিউ এনজয় করতে পারেন। আর এই পাশ দিয়ে রাস্তাও চলে গেছে, এই রাস্তা দিয়ে গেলে ফলসের অনেক কাছেও চলে যেতে পারবেন। একটু পরে আমরা যাবো সেখানে। টয়লেটটা হলো এই, টয়লেটটাও বিশাল স্পেসিয়াস, সত্যি বলতে গেলে এটা একটা রুমের সাইজের বলা চলে। এইখানে বেসিন রয়েছে, বড় এরকম মিরর দেওয়া রয়েছে, ওয়েস্টার্ন স্টাইল কোমোড, গিজার দেওয়া রয়েছে, এক্সস্ট ফ্যান, আর বিশাল স্পেসিয়াস, পুরোটাই টাইলসের কাজ করা। আমরা এই যে আছি এটা হলো একটা ডিলাক্স রুম। এখানে দু ধরনের রুম রয়েছে, একটা ডিলাক্স রুম আর একটা হচ্ছে উডেন কটেজ। এই ডিলাক্স রুমটার বেসিক ফেয়ার যেটা সেটা 2250 টাকা মতো, কিন্তু আমাদের যেটা চার্জেস পড়েছে সেটা 3500 টাকা। আমি প্রাইস ব্রেকআপটা একবার বলে দিই। এখানে এই যে 2250 টাকার বেস ফেয়ারটা, এটা কিন্তু সিঙ্গেল পার্সনের জন্য। মানে এই এত বড় রুমটা আপনি যদি একা নিয়ে থাকেন তাহলেই আপনি 2250 টাকা থাকতে পারবেন। শুধু তাই নয়, তারপর আপনাকে 12% জিএসটিও পেড করতে হবে, মানে অ্যারাউন্ড ধরে রাখুন ওই 2450 টাকার মতো আপনাকে পে করতে হবে যদি আপনি সিঙ্গেল পার্সন থাকেন। যদি আপনি দুজনও থাকেন, মানে হাজব্যান্ড ওয়াইফও যদি থাকেন, সেক্ষেত্রেও আপনাকে অ্যারাউন্ড 450 টাকার মতো এক্সট্রা পে করতে হবে 2250 টাকার উপর, তার উপরে 12% জিএসটি। এবং যদি সঙ্গে বাচ্চা থাকে, 0 থেকে 9 ইয়ার্স পর্যন্ত চাইল্ড হিসেবে কনসিডার করা হয়েছে, কিন্তু বাচ্চার জন্য একটা সার্টেন চার্জেস রয়েছে। সব মিলিয়ে আমাদের চার্জেস পড়েছে 3500 টাকা, যার মধ্যে 3125 টাকা হচ্ছে আমাদের টোটাল রুম চার্জেস, আর 375 টাকা 12% জিএসটি হিসাবে, মানে টোটাল 3500 টাকা আমরা পে করেছি এই রুমটার জন্য। আমরা যখন ফার্স্টে বুক করছিলাম ভাবছিলাম কত হবে, হার্ডলি 2500-2600 টাকা হবে চার্জেস নিয়ে, কিন্তু দেখলাম না, 3500 টাকা আমাদের পে করতে হয়েছে। আর যেটা কটেজ রয়েছে, কটেজের এখানে কিন্তু 3571 টাকা বেস ফেয়ারই রয়েছে। ওখানে আবার পার পার্সন চার্জেস অ্যারাউন্ড 750-800 টাকা করে এক্সট্রা পড়ছে। তো ওখানে যদি আপনারা দুজন হাজব্যান্ড ওয়াইফ এবং একজন চাইল্ড থাকেন, সেক্ষেত্রে প্রায় 6000 টাকার মতো চার্জেস পড়ে যাবে। আর যদি বাচ্চা সঙ্গে না থাকে তা সেক্ষেত্রে আপনি 700 টাকা মতো মাইনাস করতে পারেন। তো এটা হলো ওভারঅল চার্জেস, আপনাকে বলে দিলাম। দু ধরনের রুম রয়েছে, এই হলো ডিলাক্স রুম। কটেজের ভিতরে দেখাতে পারবো না, কারণ কটেজে আমি থাকছি না, ওখানে অন্যান্য ট্যুরিস্টরা রয়েছে, তো সেখানে ঢুকে দেখানোটা পসিবল না। আর উডেন যে কটেজগুলো রয়েছে সেইগুলো বাইরেটা উডেন এবং ভিতরটা উডেন, আমি বাইরে থেকে আপনাদের দেখিয়ে দেবো, দেখে আপনারা একটা আইডিয়া করে নেবেন। এর থেকে এমিনিটিস অনেক বেটার রয়েছে এবং সুন্দর, এবং সামনে থেকে ওগুলো সামনের দিকে যেহেতু, তো ভিউজটাও ওখান থেকে একটু বেটার পাবেন আপনি, যে আমাদের চিত্রকূট ওয়াটারফলস আছে ওটা বেটার পাবেন। তো এই হোটেলের যে ফেয়ারের ব্যাপারটা, চার্জের ব্যাপারটা আমার একটু অদ্ভুত লেগেছে। সাধারণত দুজনের জন্য সেম চার্জই থাকে, কোনো এক্সট্রা চার্জেস লাগে না, একজনের জন্য এক্সট্রা চার্জেস লাগে না। সাধারণত 3জন বা তার বেশি থাকলে তবেই এক্সট্রা চার্জেস লাগে। আর বাচ্চা থাকলেও 5 বছর পর্যন্ত বাচ্চার কোনো চার্জেস কোনো হোটেলেই ম্যাক্সিমাম থাকে না। তো এখানে দেখছি সব রকমের চার্জ রয়েছে, যাই হোক। আর এই চার্জেসের মধ্যে কিন্তু কোনো রকম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুডেড না। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যাই করবেন না কেন সব আপনাকে পে করতে হবে। এখানে ভেতরে রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন চার্জেস পে করে। আমরা যে এখানে স্টে করছি এটা হলো দান্ডামি লাক্সারি রিসর্টস। এটা ছত্তিশগড় ট্যুরিজমেরই, মানে গভর্নমেন্টেরই প্রপার্টি। এখানে আপনি বুক করতে পারেন অনলাইনে, অনলাইন লিঙ্ক আমি দিয়ে দেবো। আর আপনারা যদি চান, যদি বলেন, তাহলে আমি সেক্ষেত্রে অনলাইনে কীভাবে বুকিং করতে হবে সেটা আপনাদের ডিটেলস দিয়ে দেবো। আর এটার ডিস্টেন্স বললাম জগদলপুর থেকে 45 কিলোমিটার, একদম চিত্রকূট ওয়াটারফলসের সামনেই। এই যে দেখতে পাচ্ছেন চিত্রকূট ওয়াটারফলস আমার সামনেই, বিশাল তার সাইজ। এখান থেকে যদিও ছোট লাগছে আকারে, কিন্তু আমি সামনে থেকে গিয়ে দেখাবো কি বিশাল সাইজ, মানে লাইফে ফার্স্ট টাইম এত বড় ওয়াটারফলস দেখছি।
ওয়াটারফলস অনেক দেখেছি, কিন্তু এত বড় ওয়াটারফলস লাইভ ফার্স্ট টাইম। এখন বলি কিভাবে আসবেন এই ইয়েতে জগদলপুরে বা এখানে চিত্রকূট ওয়াটারফলসের কাছে যদি থাকতে চান কীভাবে আসবেন। আপনারা দুভাবে আসতে পারেন। ডাইরেক্টলি হাওড়া থেকে আসতে পারেন ট্রেনে করে। হাওড়া থেকে সম্বলেশ্বরী এক্সপ্রেস এখানে ছাড়ে প্রত্যেক দিন, হাওড়াতে ছাড়ে রাত্রিবেলা 10:30টার সময়, এখানেও ওই 10টা নাগাদ এসে পৌঁছায়। কিন্তু মানে বাজে ব্যাপারটা হলো রাত্রিবেলা 10টার সময় এসে আপনাকে হোটেল নিতে হবে, হোটেল নিয়ে থাকতে হবে। সেই দিনটা আপনার পুরোটাই ওয়েস্টেজ, কিছুই করতে পারবেন না। আপনি চাইলে করতে পারেন কাছাকাছি কোনো একটা হোটেল নিয়ে, সস্তার হোটেল নিয়ে থেকে গেলেন, পরের দিন আপনি এরকম কোনো রেজর্টে থাকলেন এবং উপভোগ করলেন, সাইট সিন করে দেখলেন। অথবা আপনারা যদি ব্রেক করে আসতে চান সেক্ষেত্রে আপনারা বিশাখাপত্তনম আসতে পারেন। বিশাখাপত্তনম থেকে দুটো ট্রেন রয়েছে। প্রথম ট্রেনটা হচ্ছে সকালবেলা 6:45 ছাড়ে, যেটা হলো ওই ভিস্তাদম কোচটা। সেই ট্রেনে করে আপনারা চলে আসতে পারেন এখানে। সেই ট্রেনটা অ্যারাউন্ড বিকালের দিকে এখানে পৌঁছে যায়। আরেকটা ট্রেন রয়েছে যে ট্রেনে করে আমরা এলাম, যে ট্রেনের টাইম হচ্ছে বিশাখাপত্তনমে রাত্রি 9:20, সেটা এখানে এসে পৌঁছায় ওই 4:25-এ। আমরা যেহেতু আরাকু থেকে ধরেছিলাম, আমাদের ট্রেনটা পেয়েছিলাম আমরা 12:30-এ। যদিও ট্রেন লেট করেছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু টাইমটা হলো 12:30-এ আরাকু থেকে। এছাড়াও বাস সার্ভিস রয়েছে, আপনারা বিশাখাপত্তনম থেকে ডাইরেক্ট বাস সার্ভিস পেয়ে যাবেন জগদলপুরের উদ্দেশ্যে। অ্যারাউন্ড ওই 9:50 রাত্রেবেলা ছাড়ে, ভোরবেলা 5টার দিকে এসে এখানে পৌঁছায়। এটা আমি রেড বাসে পেয়েছি, কিন্তু লোকাল বাস সার্ভিস খোঁজ করলেও আপনারা পেয়ে যাবেন যে ওখান থেকেও কিন্তু আপনারা মানে লোকালি বাস করে চলে আসতে পারবেন জগদলপুরে। রুমে কিছুক্ষণ বিশ্রাম করে নিয়ে হোটেলের রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য আমরা পৌঁছে গেলাম। দুপুরের লাঞ্চে আমরা নিয়েছিলাম ভাত, মিক্সড ভেজ এবং পনির বাটার মশালা। জাস্ট লাঞ্চ সেরে এলাম। লাঞ্চের মধ্যে বিভিন্ন রকম আইটেম ছিল, মেনু কার্ডটা দিয়ে দিচ্ছি, মেনু কার্ডটা দেখে নিতে পারেন। আর এখানে আমরা আজকে নিলাম ভাত, পনিরের তরকারি, সাথে মিক্সড ভেজ আর একটা ডিমের অমলেট ছিল। খাবারের কোয়ালিটি ভালো, কিন্তু কস্টটা একটু বেশি আমার মনে হলো। এখানে থাকার কষ্ট যেরকম বেশি, খাবারের খরচাও সেরকম বেশি। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন একটু যাই ওই চিত্রকূট ফলসের দিকে, মানে সামনে থেকে একটু দেখার জন্য। চলুন যাওয়া যাক। ন্যাচারাল ট্রেলের মতো একটা রাস্তা করে দেওয়া রয়েছে, চারিদিকে গাছ, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা করে দেওয়া আছে। মাঝখান দিয়ে চলে গেলে আমরা ওই ইয়ের কাছে আরও পৌঁছে যাবো, ওয়াটারফলসে আরও কাছে পৌঁছে যাবো। তো আপাতত হাঁটছি, জাস্ট হাঁটা শুরু করলাম, দেখি কতটা হাঁটতে হয়, তারপর কতটা কাছে গিয়ে দেখতে পাই আপনাদেরকেও দেখাচ্ছি। একটু একটু উতরাই রাস্তা, আবার একটু একটু চড়াই রাস্তা। যা খেয়ে এসেছি মনে হচ্ছে হজম হয়ে যাবে। তার মাঝখানে এরকম বসার জায়গাও রয়েছে, হাঁপিয়ে গেলে চাইলে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বসে বিশ্রাম করে নেওয়া যাবে। 20 মিনিট মতো লাগলো আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা উপরে উঠলাম। খুব বেশি দূরে নয়, ওই 20 মিনিট লাগলো আস্তে আস্তে আসলাম বলে। তাড়াতাড়ি আসলে হয়তো আরও কম টাইমে আসা যেত। এই যে আমার পিছনে একদম টপ থেকে ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আর একটু কাছে যাই, আর একটু কাছে গিয়ে দেখাচ্ছি। একদম সামনেটাতে চলে এসেছি, ঠিক আমার ওই পিছনটাতে দেখা যাচ্ছে চিত্রকূট ওয়াটারফলস। কি বিশাল সাইজ, আর একদম টপ থেকে ভিউ দেখতে পাচ্ছি এখানে। নিচের দিকেও যাওয়া যায়, নিচের দিকেও যাওয়ার চেষ্টা করব। আর ওই যে সামনের দিকে আরও বেশ কিছু লোক গেছে, ওই আগের দিকটাও যাওয়ার চেষ্টা করি, দেখি ওখান থেকে কেমন ভিউটা পাওয়া যাচ্ছে। ভারতের সবথেকে চওড়া জলপ্রপাত হলো এই চিত্রকূট জলপ্রপাত। একে ভারতের নায়াগ্রাও বলা হয়, যা ছত্তিশগড়ের বস্তার জেলায় এই চিত্রকূটে অবস্থিত। কি যে চওড়া জলপ্রপাত, এতটাই চওড়া, আর বর্ষাকালে জলরাশি এতটাই বেশি, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
আর এই জলপ্রপাতটা তৈরি হয়েছে কিন্তু গোদাবরীর উপনদী ইন্দ্রাবতী নদীর ওপর। আমরা যে রিসর্টটাতে আছি সেটা হলো দান্ডামি লাক্সারি রিসর্ট, আর এই রিসর্টের ঠিক সামনেই এই ওয়াটারফলসটা, ওই যে দেখা যাচ্ছে দূরে। জিনিস, এই রিসর্টের এখানে কিন্তু সোলার পাওয়ার প্ল্যান্ট এরকম বসানো রয়েছে। এখানে ইলেকট্রিসিটি খুব কম ইউজ করা হয়, সেটা ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনেও লেখা ছিল। টার্মস অ্যান্ড কন্ডিশনে লেখা ছিল যে যদি পাওয়ার শর্টেজের জন্য কখনো দরকার পড়ে তো এসির বদলে কুলারও দিতে পারে রুমের মধ্যে। তো এখানে পুরোটাই সোলারের উপর ডিপেন্ড করছে। উপরে কোথাও দেখতে পাবেন না ইলেকট্রিক্যাল লাইন রয়েছে, ইলেকট্রিক্যাল লাইন বাইরে রয়েছে, কিন্তু আমার মনে হয় এই জায়গাটাতে গ্রিন অ্যান্ড ক্লিন রাখার জন্য সোলারের উপর ডিপেন্ডেন্ট রাখা হয়েছে। ওয়াটারফলের একদম সামনে থেকে দেখে আবার ঘুরে চলে এলাম। বেশ কিছুক্ষণ বসছিলাম, ভালোই লাগলো। প্রচুর জল, আর যত জল সেই পরিমাণ লোকও গেছে ওখানে। সাইডে দেখলাম একদিকে ব্যারিকেডও করে দিয়েছে, কাঁটাতারের ব্যারিকেড, কারণ নাহলে ওই দিকটাতে লোক চলে গেলে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে। যাই হোক, মোটামুটি ভালোই। তবে এত পরিমাণ জল, আর উপর থেকে এত পরিমাণ জল নিচে পড়ছে যে অর্ধেক জায়গাটা ধোঁয়াশা ধোঁয়াশা টাইপের হয়ে গেছে। বেশ দারুণ একটা অভিজ্ঞতা, ভালো লাগলো। আপনারাও যদি আসেন, আসতে পারেন। গুড মর্নিং এভরিওয়ান। আজকে সেকেন্ড ডে জগদলপুরের চিত্রকূট ওয়াটারফলসের এখানে। আজকে আমরা চেক আউট করে বেরিয়ে যাব। এখন সকাল বাজে 8টা। আমরা আবার সকালবেলা একটু হেঁটে হেঁটে যাচ্ছি ওয়াটারফলসের কাছে। কালকে আপনাদের দেখিয়েছিলাম নেচার ট্রেলের মধ্যে দিয়ে, নিচে দিয়ে, আপ ডাউনের মধ্যে দিয়ে আমরা গেছিলাম। আজকে কিন্তু একদম হোটেলের ভেতর দিয়ে যাচ্ছি, মানে রিসর্টের ভেতর দিয়ে রাস্তা আছে, মানে ভেতর দিয়ে গেলে মেন গেট দিয়ে বেরিয়ে সামনেই। তো আজকে ওই রাস্তা ধরে যাচ্ছি, দিয়ে সামনে দেখব নিচে নামার চেষ্টা করবো। ওখানে নিচে নামার জায়গা আছে, তো ওই নিচ থেকে কেমন লাগে সেই ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন যাওয়া যাক। ওয়েদার আজকেও বেশ মেঘলা রয়েছে, বৃষ্টি হতে পারে যখন তখন। আর আজকে এখান থেকে ফিরে এসে ব্রেকফাস্ট করে চেক আউট করবো আমরা। চেক আউট করে এখান থেকে যে অটোতে করে আমরা এসেছিলাম সেই অটোতে করে আজকে কিন্তু সাইট সিইং করতে যাব। এখানে এই চিত্রকূট ওয়াটারফলস ছাড়াও বেশ কয়েকটা ওয়াটারফলস কিন্তু রয়েছে। তো সেই সব ওয়াটারফলস ঘুরে দেখবো, আর সাথে আর কিছু ঘুরে দেখার জিনিস আছে সেইগুলো ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলুন আপাতত ওয়াটারফলস ভিজিট করে আসি, তারপরে এখান থেকে বেরিয়ে আমরা সাইট সিনগুলো দেখব। এই হলো মেন গেট, আর মেন গেটের ঠিক পেরালেই ওই যে ওখানে দূরে দেখা যাচ্ছে ওয়াটারফলসটা। চিত্রকূট ওয়াটারফলসের জাস্ট সাইডেই রয়েছে একটা শিব মন্দির। এই শিব মন্দিরের একদম পাশ দিয়ে বয়ে গেছে এই চিত্রকূট ওয়াটারফলসের জল। কখনো এখানে ঘুরতে আসলে আপনারা কিন্তু এই মন্দির ঘুরেও দেখতে পারেন। তো ফাইনালি এখন চলে এসেছি আমরা একদম নিচেটাতে, নদীর কাছে। আর এখান থেকে নিচ থেকে ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে আমার পিছনে চিত্রকূট ওয়াটারফলস, কি বিশাল তার সাইজ। আর আমি একদম আছি এই নদীর কাছটাতে। এই যে এইখান দিয়ে নেমে গেলে এইখানে নদী। আর এই জায়গাটা হচ্ছে ওই গেট নাম্বার 1 যে আছে নেচার ট্রেলের, ওর ঠিক নিচেতে নামলেই এইখানে আপনি এই জায়গাটা পেয়ে যাবেন। আর নিচ থেকে কিছুটা ভিউটা এরকম দেখাচ্ছে। আর এই যে নদী দেখতে পাচ্ছেন, নদীর এইখানে কিন্তু এই নদীতে বোটিং হয়, তবে এই বর্ষার সিজনে হয় না, কারণ এখানে জল প্রচুর পরিমাণে থাকে, তো বোটিং এখানে করা পসিবল না। যখন এই বর্ষার সিজন থাকে না তখন একটু জলটা কম থাকে, কিন্তু নদীতে জল থাকে, সেই সময় কিন্তু এইখানে বোটিংও করা হয়। নিচ থেকে ভিউটা একবার দেখে নিন কীরকম লাগছে। এখানে সামনে যত গাছ রয়েছে সব জলের মধ্যে কিন্তু ডুবে গেছে। দেখুন এই যে বিশাল ফোর্সে এখান থেকে ওয়াটারফলস থেকে জলটা নিচে পড়ছে, তার ফলে যে ধাক্কাটা পাচ্ছে তার জন্য গুড়ি গুড়ি জলের রাশি এখানে সৃষ্টি হচ্ছে, যেগুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা ফগের মতো সৃষ্টি হচ্ছে। এই জায়গাটাতে সানরাইজ হলে কিন্তু এখানে রেনবো এফেক্ট দেখা যায়, মানে রেনবোর মতো এরকম হয়ে থাকে দেখা যায়। যেহেতু সান নেই এখন, মানে ওয়েদার ক্লাউডি, পুরো ওয়েদার, সূর্যের কোনো দেখা নেই, সেই জন্য ওই সিনটা আপনাদের দেখাতে পারলাম না। যদি আমি কোনো রেফারেন্স পাই সেই রেফারেন্সটা দিয়ে দেবো, আপনারা দেখলে আইডিয়া পাবেন। এই দেখুন সিঁড়ির ঠিক নিচেটাতে এখানে কিন্তু ওই যে লাইফ জ্যাকেট দেখুন রয়েছে, এখান থেকেই সম্ভবত বোটিং শুরু হয়। আর দেখুন এখানে রেটগুলো দেওয়া রয়েছে, মানে বোটিংয়ের কীরকম কী রেট। 6 সিটারের প্যানেল বোট 300 টাকা, 15 সিটার 750 টাকা, 20 সিটার 1000 টাকা, 30 সিটার 1500 টাকা। আর এখানে দেখুন পার্সোনাল বোট রয়েছে 50 পার পারসন। পার্সোনাল বোটের মধ্যে দেখুন রেটগুলো, সেগুলো দেওয়া রয়েছে এখানে কিন্তু। তো চলুন এবার রুমে ফেরা যাক। এবার এখান থেকে এখন ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আর যত ওয়াটারফলস এবং এখানে লোকাল সাইট সিইং রয়েছে সেগুলো দেখবো।
আমাদের অটোওয়ালা আসছে, ফোন করেছিল। তো চলুন তাড়াতাড়ি গিয়ে রুমে গিয়ে একটু ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিই, তারপর বেরিয়ে যাব। তো বন্ধুরা, আজকের পর্বে এই পর্যন্তই। আগামী পর্বে থাকবে আমাদের জগদলপুরের সাইট সিন। জগদলপুরে কিন্তু আরও বেশ কয়েকটা ওয়াটারফলস রয়েছে। নেক্সট ভিডিওতে আমরা সেই সব ওয়াটারফল ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। সেই ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে বন্ধুরা আগামী ভিডিওতে।